এই কারণ হলো যে আমাদের মহাজন গরিব মানুষ, উনি খুব গরিব মানুষ, সেজন্য ওনার হলো হোটেলের নাম দিয়েছে যে গরিবের হোটেল। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা খাবার খাবো একটি ব্যতিক্রমধর্মী হোটেলে। এই হোটেলটির নাম হচ্ছে গরিবের হোটেল। তো কেন এর নাম গরিবের হোটেল সেটা আমরা পরে জানবো। আগে আমরা এই হোটেলে যাব, হোটেলে গিয়ে এখানকার খাবারগুলো চেখে দেখব এবং সেটার মান সম্পর্কে আপনাদেরকেও ধারণা দেব। তো এই হোটেলটি মূলত টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায়, জায়গাটার নাম হচ্ছে কুর্নি বাস স্ট্যান্ডের পশ্চিম পাশেই এই হোটেলটি অবস্থিত। তো আমরা মির্জাপুর উপজেলার সদর থেকে যাচ্ছি ঢাকা-টাঙ্গাইল হাইওয়ে ধরে আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেলের উদ্দেশ্যে। তো চলুন আমাদের সাথে। আমরা হয়তো আর কিছুক্ষণের ভিতরেই সেই হোটেলে পৌঁছে যাব। ইতিমধ্যেই আমরা কুর্নি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা সেই কুর্নি বাস স্ট্যান্ড। আমাদের হাতে ডান পাশে দেখতে পাচ্ছেন একটি আন্ডারপাস ঢাকা-টাঙ্গাইল হাইওয়ের উপরে। ইত্যাদি আমরা বাম দিকে রাস্তা ধরলাম। আমরা এখন সেই হোটেলের কাছাকাছি চলে এসেছি। আমাদের হাতের বাম পাশে যে দেখতে পাচ্ছেন যে হোটেলটি, এটি সেই আমাদের কাঙ্ক্ষিত হোটেল। এই তো, এটা সেই কাঙ্ক্ষিত রাজশাহী চাপাই গরিবের হোটেল। আর এটা হচ্ছে ঢাকা-টাঙ্গাইল মহাসড়ক। ঠিক মহাসড়কের দক্ষিণ পাশেই রাস্তার সাথে একদম লাগানো রাজশাহী চাপাই গরিবের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ওকে, এটা হচ্ছে হোটেলের বাহিরের আউটলুকটা, টিনের ঘর, খুব সম্ভব মেঝেটা কাঁচা। তো চলুন ভিতরে যাই, দেখি এটা পরিবেশটা কিরকম। হ্যাঁ, মেঝেটা কাঁচা বলেছিলাম, কাঁচাই। এখানে প্লাস্টিকের চেয়ার, কাঠের টেবিল। এখানে তো কাস্টমার দেখতেছি না, একজন কাস্টমার, উনি খাচ্ছে এখানে। হোটেল হলো গরিবের হোটেল। কি খারাপ আপনি? গরিবের হোটেলে মাংস পাওয়া যায়, গরিবের হোটেলে মাংস খায়, গরিবের হোটেলে মাংস পাওয়া যায়। নাম করে ঢাকা থেকে আগত আর রাজশাহী থেকে বাবুর্চি আগত। আচ্ছা, খেয়ে দেখি কি আছে আপনাদের। এটা হলো সিমের ভাজি, এটা সালাদ, এখানে এটা কি, এটি গরুর মাংস নাকি ভুনা? আচ্ছা, এটা কি গরু ভুনা না গরুর মাংস? আচ্ছা, এগুলো
ব্রয়লার আর এটা মাছ। কি মাছ এটা? এটা ছোট আমরা ওই মাছের বাচ্চা আপনি গাওলা মাছ। ছোট ছোট। ছোট রুই। আপনি কি হোটেলের মালিক? না। বাবুর্চি? আপনি বাবুর্চি? আমার ছেলে আছে। ও আচ্ছা আচ্ছা মালিকের বাবা। আচ্ছা আচ্ছা। তাহলে খাবার দেবে কে? আবার দেখ মামু যাও একটু, মামু তুমি একটু যাও। তাহলে মামু আসেন, তা গরিবের হোটেলে গরিবের খাবার খাই। আমরা চলতেছে নাকি? দেন গরুর মাংস দেন, ওটাও খাই। এটা ভাজি। সবে শুরু। সাদা তো খাওয়া শুরু করেছে আগেই। জুস ফ্রেন্ড ছাড়া সাথে সরিষার তেল মাখা সত্যি ডিফারেন্ট। তাই গরুর মাংস না? বিপ ভুনা বিজন ভাই কি কেমন? হাওয়াই টেস্ট না চলে। ডাল কিসের ডালটা? এটা স্যার হলো মসুরির ডাল। শুধু মুসুর নাকি মুগ মিশানো? মুগ মসুরি, হ্যাঁ মুগ মিশানো। আছে, মসুরি আছে, কালাই আছে, সব মিক্সার। মাংসটা যদি মাছ দিতে চাই তাহলে 10-এর মধ্যে আমি দেবো 6 আর ছাড়াটা 10-10 যে ছাড়টা আছে 10-10 ভাজি বাকিটা দিচ্ছি। বাসায় যেভাবে যে টেস্টটা পাই মানে নর্মালি পাই ওই টেস্টের মতো লাগতেছে, স্পেশাল কিছু না আর কি। বাসার খাবারের মতো, তাই তো? কিন্তু ভাজিটা একটু সিদ্ধ বেশি হয়ে গেছে, আর একটু সিদ্ধ কম হলে মনে বেটার হতো। ডালটা কেমন? লবণ হয়েছে, লবণ হয়েছে আর হোটেল অনুযায়ী চলে মোটামুটি 10-এ 5 এর বেশি সম্ভব না। সব কিছু মিলে ফেলাইছেন? একদম জগৎ কিছু নেই। কি দেখছেন?
আচ্ছা ভাই, আপনি তো এই হোটেলের ম্যানেজার তাই না? জি জি বস। আচ্ছা, তো এই যে আপনাদের হোটেলটা, এই হোটেলের নাম গরিবের হোটেল, এই কারণটা কি? এই কারণ হলো যে আমাদের মহাজন গরিব মানুষ, উনি খুব গরিব মানুষ, সেজন্য ওনার হলো হোটেলের নাম দিয়েছে গরিবের হোটেল। তো আপনাদের বাসা কি এখানে নাকি অন্য কোথাও? আমাদের মহাজন আমার রাজশাহী। রাজশাহী। তো ওখান থেকে এসে এখানে হোটেল দিচ্ছেন। জি স্যার। তো এখানে যদি কোনো গরিব লোক আসে তাদের জন্য কি কোনো স্যাক্রিফাইস করেন? জি স্যার আসছে। কিরকম? যে টাকা পয়সা নাই, বাবা আমাকে খেতে দিতে হবে, দিলাম, এরকম। তো ভালো একটা উদ্যোগ এটা, সাহায্য আপনাদের উদ্যোগকে ধন্যবাদ। আমাদের হচ্ছে 340 টাকা। কোনটা কোন আপনি গরু রাখলাম 130 টাকা, ভাত রাখলাম হলো 60 টাকা, ভাত চার প্লেট চার আর বাকি বাকি 20 টাকা। একটা ডাল ফি। চাউল দাম ধরি, কিন্তু আপনারা তো আচ্ছা, আমাদের দাম বলেন, ফি। বললাম। আর আপনারা উঠে পাবেন, সমস্যা নেই।